রাতের পাহাড় থেকে খসে যাওয়া পাথরের মতো অন্ধকার ধসে ধসে পড়ছে। দুহাতে সরিয়ে তাকে নির্বিকার নিরুত্তাপ মনে গেল। দুপাশের পায়ে চলা পথে এখনো ঘুমের স্রোত মরেনি, পড়ে আছে কুণ্ডলী পাকিয়ে এখানে ওখানে। তারাই ভরা আকাশকে কাঁপিয়ে সাদা কাফনের সংকেত, পদক্ষেপ জোরালো, মনের সাথে নেই তার মিতালি। অলস মন ঘুম ঘুম চোখের মতো চাইছে, ছুঁয়ে যাচ্ছে পৃথিবীকে, অথচ নেই অনাবশ্যক প্রখরতা, আশ্চর্য। খানিকটা হেঁটে গিয়ে মার্কুস লেন ছাড়িয়ে কিড স্ট্রিট পেরিয়ে তারপর চৌরঙ্গি গড়ের মাঠ দুটুকরো, মাঝখানে আড়াআড়ি পিচের পথ পেরিয়ে অতঃপর দীর্ঘ রেড রোড। এখানে এই বিশাল পথ জড়িয়ে অন্ধকার পড়ে আছে দীর্ঘকায় সাপের মতো, আর আছে রেড রোডের দুপাশে তীক্ষ্ণ চোখ জ্বালিয়ে অন্ধকার শয়তানের পাহারা। তারা এখন মুমূর্ষু। বাঁ পাশের পাথরে গড়া মূর্তির গা বেয়ে শেষ রাতের শিশির এখনো ছুটছে, তার সাথে গলে গলে পড়ছে অথবা পড়ছে বলে মনে হচ্ছে এতদিনের যত্নে গড়া চেহারা, তার ফাটলে বুঝি শেষ রাত্রির কান্না। এদিকে আকাশে কার শিকারী চোখের ছায়া জাগল, কয়েকটি রেখা এসে লাগলো দৈত্যকায় অজগরের পাঁজরে, তার দেহে লাগলো মৃত্যুর মোচর। এখন সাপের দেহ নড়বে, তারপর আকাশ থেকে ঝরবে তীক্ষ্ণ তীর্যক বর্ষা, আর উড়বে অনেকে দূরে ছিন্ন ভিন্ন কালো সাপের দেহাংশ, মিলে যাবে রেড রোডের বুক থেকে, এগিয়ে যাবে কেল্লার মাঠ পেরিয়ে, তারপর আরও এগোবে। গঙ্গার গভীর জলে ঘুচবে কি তার লজ্জা, অথবা ঘাটে বাঁধা অনেক দূরের জাহাজ যারা পার করে দেয় পলাতক অন্ধকারকে নিরাপত্তার পাল তুলে, এরা সেই আপনি গড়া খেয়া নৌকোয় হয়তো পেরিয়ে যাবে গঙ্গা, মিলিয়ে যাবে পশ্চিম সীমান্তে, নদীর জলে ঝলকে উঠবে মুক্তি, বন্যা আসবে রেড রোডের প্রান্তে। কেননা এদিকে আবার জাগবে নতুন সূর্য। খানিকটা স্থির হয়ে সে থাকবে, তারপর সে চমকাবে, কাঁপবে, কেঁপে কেঁপে উঠে আসবে উপরে, ঝরাবে তার সোনা, ছড়াবে এই এখানে এই রেড রোডের মরচে ধরা ঘাসে। সকাল বেলার হাওয়ায় লাগবে জোর, পুরনো ধুলোরা এবার উড়বে।